এই ব্রিজটা দেখো। এখানে যারা পার করেছে এরা সবাই পাহাড়ের উপরে আছে বলো। হ্যাঁ এই যে এগুলা এরা, এটার নাম পেনি ব্রিজ মনে হয়। এরা সবাই পাহাড়ের উপরে গেছে। মাকে নিয়ে গেছিলাম এটার উপরে, দেখো তোমার ক্যানে ডুনে তুলি করছি মরা যায় এবার উপরে। তোমার দেখো এই পাহাড়, এইবার পানি দেখো। এই যে রিভারটা, কলোরাডো রিভার। এখানে বোট যায়। এই যে ব্রিজ পার হয়ে গেলাম আমরা। এর বাবা আগে এই অফিসে চাকরি করতো। এই যে এটা ফার্ম ক্রেডিট, এইটা এই যে ফার্ম ক্রেডিট ব্যাংক অফ টেক্সাস, এটাতে জব করতো। এই যে এগুলো সব পাহাড়ের উপর দিয়ে চলে গেছে। আমরা আসলো তোমার সারো নাকি কি জানো না ইয়ে পঙ্কজ উদাস আসছিল এই যে হ্যাঁ, ওই রিভার ব্যান্ডের একটা ইয়েতে আমরা গেছিলাম। এখানে একটা কনসার্ট হয়েছিল মিউজিক্যাল। দেখো এটা তো আছে, এই যে এখানে এসেছিল রিভার ব্যান্ডে পঙ্কজ উদাস এসেছিল এখানে। আমরাও আসছিলাম। হ্যাঁ, আমরাও দেখতে এসেছিলাম। মা ছিল না, মা বাংলাদেশ ছিল, আমি আর ডার্লিং এসেছিল না। এই যে রিভার ব্যান্ড দেখো, এই যে খুব সুন্দর কনসার্টটা হয়েছিল, লাইভ প্রোগ্রাম পঙ্কজ উদাসের। ভালো ভালো। এগুলো সব অফিস বড় বড়। এখানে ইন্টেল আছে না? না, বলছি এই রাস্তায় পড়বে ইন্টেল, ওটা মনে হয় ডাউন টাউনে ইন্টেলের অফিসও আছে। বিকে, ওই যে এইটা বিকে। তুমি এখানে এসে গেছিলে না? মুক্তি মাসিতে বাড়িও তো এদিকে না? এই দিক দিয়ে এই বিকে দিয়ে রাইট মতো। এই যে চলে এসেছি মন্দিরের গেট। এটা এই দেখো রাধা মাধব ধাম। আজকে সানডে 11 to 12:30, 8:30 to 5:30, 4:30 to 5:30। তার মানে আর কিছু কমে তো, এরপর আবার বন্ধ হয়ে যাবে কোভিডের কারণে। আমাকে তো 15 মিনিট লাগবে। 15 মিনিটের মধ্যে চলে যেতে হবে, মন্দির দর্শন করে বেরিয়ে পড়তে হবে বাবা। এই যে মন্দির, কাছের জন্য দেখা যাচ্ছে না। এখানে আমরা পার্কিং করবো। তুমি রুমা এখানে পার্কিং করতে পারবে, গাড়ি চালাতে পারবে। Take the next right, then your destination will be on the left. এখানে কিন্তু ময়ূর আছে, সব দিকে ময়ূর ঘুরে বেড়ায়, তবে আজকে হয়তো দেখা যাবে না, গাছে গাছে থাকে এরা। যে আমরা মন্দিরে চলে এসেছি। ময়ূর, এই দেখো বললাম না এখানে অনেক ময়ূর দেখা যায়। এই যে ময়ূর, মেয়ে ভয় পাচ্ছে। ওয়াও, এটা মেয়ে আর ওটা হচ্ছে ছেলে ময়ূর। মেলে টেলে দেখাও, দেখাবে তোমার জন্য, দেখাও। ও বৃষ্টি পড়েছে না সেজন্য। হ্যাঁ, ওমা আরো অনেক আছে এদিকে, এই দেখো। হ্যাঁ,
ডাকছে উমা মেয়ে ব্যাগের চেনটা দিয়ে দেবো। ওকে আদর করছি, ও আমাকে কামড় দিচ্ছে। ওকে আমি আদর করছি, ও আমাকে কামড় দিচ্ছে। দেখো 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 দেখো, ও কামড় দেয়, খালি কামড় দেয়। আমার মেয়ে কিভাবে নাচ করছে দেখো। কায়ু কামড় দেয়, কায়ু কামড় দেয়, দুট্টু দুট্টু করে না, দুট্টু ওকে আদর করে আদর করে আদর করে। আমি বাবা এর আদর করব না, এর দেখেই মনে হচ্ছে যে কামড় দিবে একটা। কি করছে দেখো ময়ূরটা, ময়ূরটা এটা এটা ময়ূর না, না ময়ূরী, এটা ময়ূরী। ভয় পায় না তোমার? না ও ভয় পায় না, এরা ভয় পায়। বাবাকে কামড় দিয়ে দিয়েছে, কামড় খেয়েছে। এদিকে জুতাগুলো আসে, চলো তাতে শোনো। মন্দিরে চলে এসেছি। মন্দির থেকে বেরিয়ে পড়লাম দর্শন টর্শন করে। এখন 6টা বাজতে যায়, 6টা বেজে গেছে প্রায়। তো এই আর কি, এই যে ময়ূর এখানে এই দেখো আমাদের কাছে ঘোরাঘুরি করছে, আমার বেবি নিয়ে খেলা করছে। ভিতরে ভিডিও করতে পারিনি, এই জন্য বেশি শেয়ার করতে পারবো না, মানে অল্প ভিডিও করেছি। ওটা দেখবে তোমরা, দর্শন করে নেবে রাধা মাধবকে, রাধা কৃষ্ণকে আর কি। এই যে আমার সোনামণি, যে বেবি একটু খেলা করবে এর সাথে, ময়ূরের সাথে। মা সরেন, মা সরেন। এগুলো হচ্ছে, এটা হচ্ছে রেস্টুরেন্ট এখানের। আমার মনে হয় বন্ধ আছে, জানি না। খুব সুন্দর এটা। ওটা ভালো দিত, ওই একটা আমাদের বুঝতে পারতো, ওইটা এটা সাহায্য দিল। ওদের বাইরে না দিল না। এত সুন্দর না, একটা ছবি তুলে দাও। আমার ধরতে বলছে। তোমা তুমি করলে বৃষ্টিতে বাইরে যাবে না, বুঝেছো? শৌখিন মানুষ, শৌখিন মানুষ, শৌখিন পশু, পশু না পাখি। সরি। কামড়ে দেবে, হাত বাড়ালে খুব করে আমাকে কামড়ে দিয়েছে। মেয়ের বেশ এখানে বসি, এবার এখানে বসি।
আসছে। দাও তোমার ছাতা খুলে দিই, তোমার ছাতা খুলে দিই দাও। ও মা এখানে মশা আছে বড় বড়, এই দেখেন এই যে ওরে বাবা রে, মানে আবার কামড়াতে নিচে তোমাকে খুব রোগে। বন্ধুরা এ আমার সাথে খেলা করছে, এই দেখো দেখো রুমা দিয়ে দাও না, ভিডিও হচ্ছে দাও। হ্যাঁ দেখো ওর সাথে কি করছে দেখো, ময়ূরী, এটা কিন্তু ময়ূরী। আর একটা আসছে ওর না, ও চলে যাবে। এ খুব মানে ইয়ে করতে ভালোবাসে, আবার করবে ওর বাবার সাথে খেলা করছে। আবার দেবে ঠুকরো নে। আমার মেয়ে এইদিকে ওর বাবার সাথে খেলা করছে, এদিকে মেয়ে আনন্দে নাচ করছে। ওই যে আবার দিল। ভালো লাগে বৃষ্টি এখন কিন্তু খুব আসছে, মশা আমরা কিন্তু এই যে হ্যাঁ এখানে মশা আছে। ও গো মেয়েকে কামড় দিবে, চলো। এদিকে পাহাড়ি এলাকা তো, এই যে এই দেখেন মশা। না হ্যাঁ বন্ধুরা আমরা সবাই এখন রাধা মাধব ধামে আছি। অনেকদিন পরে আসলাম, প্রায় 1.5 বছর পরে, 1.5-2 বছর হয়ে গেছে। 1.5 বছর পর খুব ভালোই লাগছে। মেয়ে ছোট ছিল তখন এসেছিলাম। হ্যাঁ। এখানে খুব সুন্দর পরিবেশ। তো এখন একটু দোলনায় যাবে বলে যা করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে যাওয়া যাচ্ছে না। খুব বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি হচ্ছে। আমরা তো ভেবেছিলাম ওইদিকে বেড়াতে যাব, ওইদিকে পাহাড় আছে, কিন্তু আজকে আর এইগুলো হবে না, আমাদের অন্য আরেকদিন আসতে হবে। হ্যাঁ পুকুর আছে। আসেন, ছাতা নিয়ে চলে আসেন। আমাদের ছাতা সহ একটা ছবি দিবে। ভিডিও ঠাকুর আছে, আছে বলতে আমরা এখন যাবো তো। বাবু আয় আয়, নমস্কার করে আসি, আয় আয়। ছাতার মধ্যে চলো, ধরো হাত ধরো বাবা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, বেবি ওম আস্তে। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এই যে ওম নমঃ শিবায়। জুতাগুলো মা, জুতাগুলো দাঁড়াও বাবা। এটা একটা সুন্দর জায়গা, এখানে খুব সুন্দর পিকচার তোলা যায়। তো আমরা এখানে পিকচার তুলতে এসেছি, আর মেয়ে বলে কি এখানে একটু ঘুরতে যাবে, তোকে নিয়ে আসলাম দেখাতে। এই যে ওই পাশে একটা পাহাড় আছে, পুকুর আছে, বাট আজকে আর যাব না। এইদিকেও খুব সুন্দর, এই যে চূড়া মন্দিরের, এদিকে সব ময়ূররা আছে, অনেক কিছু আছে। এগুলো থাকার ঘর, মানে ভাড়া আর কি, যারা আসে অনেক দূর থেকে থাকে ভাড়া নিয়ে। মেয়ে খাবার দিচ্ছে ওদেরকে, এই যে ওই যে ও আসছে খেতে, ওরাও আসছে, ওদেরকেও দাও।
সোনা নাম দিয়ে দিয়েছে কুকু। কুকু করে ডাক দেয় তো। দাও দাও দাও, এখানে দাও, এখানে দাও বাবা, এখানে দাও, ঢানবো এখানে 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 এখানে। এদিকে আসো, এদিকে আসো, দেখাইনি, এখানে দাও, এখানে, এই যে এখানে, এই যে এই জায়গায় এখানে দাও মা, এখানে দাও, করে দাও, এই যে এভাবে নাও, দেখিয়ে দাও দেখিয়ে দাও। নাও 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 দাও দাও দাও, দিয়ে আসো বাবা। হ্যাঁ বাবা দাও, দাও ওদের দিয়ে তোমার দেখতে গেছো, দাও দাও, ওখানে নাবিয়ে দাও, নাবিয়ে দাও, নাবিয়ে দাও। দাও দিয়ে আসো। ও খাবার দিচ্ছে কিন্তু ভয় পাচ্ছে। দিয়ে দাও, এমনি করে দিয়ে দাও, ওখানে নিচে দাও, নিচে দাও। দাও দাও, এখানে দাও দাও। ও খাওয়াতে যাচ্ছে কিন্তু ওরা কামড়ে দেয় আবার খেতে গিয়ে। এখানে দাও না, এ দাও, এমনি করে তুমি দাও, বুঝতে পারছে না। ওরকম দিও না। দাও, ওখানে দাও, ময়ূরের ডাক কর্কশ। দাও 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 দাও। খাও খাও সোনা, খাও সোনা, খাও। দেখো কেমন নাচ করছে ওকে খাবার দিয়ে। আইয়ে, এবার আইয়ে, এবার আইয়ে। ওই ময়ূরকে দাও। হাতটা নিয়ে আসো, আসো, আগে ময়ূরকে আসো, ময়ূর দিদি। খাও তুমি খাও ওখানে। বাই বাই। আস্তে আস্তে ওঠো, স্লিপারি আছে না তো। খা বাবু খা, খা। ও বাবা, তুই তো আবার নাটক করে করে খাও দেখি। কত ভেঙাতে মামা হয়? চলো। ময়ূরকে এখন খাওয়ানো হচ্ছে। এ খুব মনে হচ্ছে একটু বেছে বেছে খায়। বেছে বেছে খাওয়া পাখি। দাঁড়া, এখান থেকে খাও, এখান থেকে কিছু খাও, আমি দেব, খাইতে না। মুখে স্বাদ আছে ওর। তুমি যাও তো, তোমার জন্য একটা নিয়ে আসি। আমার বেবিও খাওয়াচ্ছে, বাট ও একটু ভয়ও পায়, কামড়াতে যায়। বেবি নেবে না, বাবা আসছে, বাবা আসবে। ও কোনগুলো খায় জানো? গমের বীজ, কর্নের বীজগুলো খায়। দাও দাও, ওগুলাই দাও। ইয়েলোগুলো খায়। না না, দাও না এটা। মেয়ের কত বুদ্ধি দেখেছো? I like to feed her. Yeah, you can feed them. Yeah. They are so nice. They're used to humans. Yeah. They live in an ashram. Yeah. Actually, there were 8 here, and
somebody ate them, you know, some animals, the animals come and eat them. Oh. If they don't sit on it, so if any eggs hatch, we'll have babies, but who knows? So they have babies? Yeah. Oh. But if they survive, they have eggs, but they don't sit on it. Oh. They leave the eggs and other animals come and eat them. Oh. Eat the eggs. We don't have it. Thank you. Nature. দেখো ওর বা এই আমাকে খুব ভালোবাসে, আমাকে ছাড়ছে না। না ও শুধু এর সাথে খেলা করতে চাচ্ছে, খেলছে। খেলছে, ও খাবার খাওয়াচ্ছে, মানে ওর সাথেই মানে ইয়ে করছে বেশি। এ আমাকে ছাড়া কোথাও যাচ্ছে না, আমি যেদিকে যাবো সে ওইদিকে। একেবারে তাকিয়ে আছে কি রকম, মনে হয় বন্ধু টন্ধু ছিল মনে হয়। আসো আসো আসো, আয়ু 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 আসো আসো, আয়ু আয়ু আয়ু, না না আয়ু আয়ু, চলো এবার চলো, যাই। হ্যাঁ ভালো, 7:10 বেজে গেছে, চলো আমরা রওনা দিই। চলো চলো, বাই বাই। বাই বেবি আসো, চলে এসো বেবি। বেবি, বাই বলে দাও, দাও বাই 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 বলে দাও। আমাদের অস্টিনের ডাউন টাউন, আমরা চলে এসেছি রাধা মাধব ধাম থেকে। এই যে বড় বড় বিল্ডিং। সিটি অফ অস্টিন পাওয়ার প্ল্যান্ট লিখেছে রুমা। মেয়ে ঘুমিয়ে গেছে। এটা সিটি অফ অস্টিন পাওয়ার প্ল্যান্ট। ডাউন টাউনে প্রচুর বড় বড় বিল্ডিং, অফিস আদালত, তাই না? এটা তো অনেক বড়। মানে এদের জন্য স্লো যাওয়া যায় না, এরা একেবারে তাড়াবে পিছন দিক থেকে। তুমি কেয়ারফুলি ড্রাইভ করবা যে সেই উপায় নেই এদের জ্বালাই। এখানে রিভার আছে, কলোরাডো রিভারটা এখান দিয়েও গেছে। হায়াত হোটেল, হায়াত, ম্যারিয়ট, ওটা এটা ম্যারিয়ট লেখা না, ওই যে এম লেখা ওইটা, এই যে সামনে। এরমা এটাতেই, এটাই হবে, এটাতে গিয়েছিলাম যে হোটেলটা। কি করতে গেছিলে? কি করতে গিয়েছিলাম কাজে? একটা কাজ ছিল। এই যে এটা অনেক বড় হোটেল, এখানে সব বড় বড় কোম্পানির ইয়েরা আসে। কি হয় ওগুলোকে, আমরা একটা গেছিলাম না, কনফারেন্স হয়, তারপরে মিট আপ হয়। আমরা তো আগে যেতাম একটা মিট আপে, না বলো? সময় নাই তো এখন আর কোভিডের মধ্যে আর কোনো মিট আপ তো ঘরে ঘরে মিট আপ করে। অনলাইন মিট আপ হয় এখন। এই যে মেরিয়ট, এটা ম্যারিয়ট বললাম না? না ম্যারিয়ট না। হ্যাঁ এই যে হ্যাঁ মেরিয়ট, এই যে মেরিয়ট এখানে লেখা আছে। ও হ্যাঁ, আমি তো দূর থেকেই দেখলাম এম, আবার আমিই ভুলে গেছি ওই যে এম লেখা। এ দেখো হোটেল ম্যারিয়ট, এটা অস্টিনের, মানে আমাদের বাড়ির কাছাকাছি। মই এটা ফুড সিজন হোটেল, এটা জিনিস দেখি না কে আগে শেয়ারমন নাকি, এটাও হোটেল মনে হয়। অস্টিনে যে কত কিছু আছে দেখবা, দেখে দেখে শেষ হয় না। ফেয়ারমাউন্ট মন্ট, ফেয়ারমন্ট, বুঝেছো ওইটার নাম? এটাও হোটেল। হ্যাঁ অনেক বড়। ওই যে গেস্ট আছে তো, যেগুলো তো লাইট জ্বলছে, ওগুলোতে গেস্ট আছে। রেড রিভার বলে। তো
তো হাই, আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আজকে তো অনেক টায়ার্ড হয়ে গেছি, অনেক ঘোরা হয়ে গেছে। তোমরা ভিডিও দেখলে সব বুঝতে পারবে, ব্লগ দেখলে। আর আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে দাঁড়াও দিচ্ছি বাবা। আমার বেবিটাও টায়ার্ড, দেখুন ঘুম পাড়াতে নিয়ে এসছে, এখন 12টা বাজে। দাঁড়াও বাবু, ক্যামেরা হয়ে যাচ্ছে। তো এই যে আমাদের রুমে চলে এসেছি। এখন আমি ওকে ব্রাশ করাবো, আমি ব্রাশ করবো, করে টোরে নিয়ে শুয়ে পড়বো। ওর বাবা টিভি দেখছে, আসলো না, এখন একটা মুভি হচ্ছে, মুভি দেখবে। তো এই আর কি, আমার ব্লগটা কেমন লাগে তোমাদের কমেন্ট বক্সে জানিও। আর আজ আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। আর আমার ভিডিওটাকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিই। বাই বাই দিয়ে দাও, বাই বাই।